আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো কিছুদিন আগে আমি একটি ভিডিও আপলোড করেছিলাম, তো যেখানে বলেছিলাম যে ইমোতে আপনারা কীভাবে রিংটোন চেঞ্জ করতে পারেন। তো সেটা কিন্তু আমি ইমোর একটি প্লাস আইকনের মাধ্যমে দেখিয়ে দিয়েছিলাম। তো এক ভাই কমেন্ট করেছেন যে আমার ফোনে প্লাস আইকন নেই, তো এখন আমি কীভাবে এটি অন করব। তো সেই বিষয়ে একটি ভিডিও চাই, তো প্লিজ ভিডিওটি দেন। তো তার জন্য আজকের এই ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওতে দেখে দেবো যাদের প্লাস আইকন নেই, তো তারা কীভাবে ইমোর রিংটোন চেঞ্জ করতে পারেন খুব সহজেই। সম্পূর্ণ ভিডিও নিয়ে আমি আছি সরোয়ার, আপনারা দেখছেন টেক সরোয়ার। চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। ওকে বন্ধুরা, তো আমি প্রথমে ইমোতে চলে যাচ্ছি। তো ইমোতে আসার পরে দেখুন, গতদিন আমি দেখিয়ে দিয়েছিলাম যে ইমোর রিংটোন চেঞ্জ করবেন কীভাবে। তো সেটি কিন্তু এই প্লাস আইকনের মাধ্যমে দেখিয়ে দিয়েছিলাম। এই যে প্লাস আইকন, তো এটার মাধ্যমে কিন্তু আমি দেখিয়ে দিয়েছিলাম। তো যাদের এই প্লাস আইকনটি নেয়, এই যে প্লাস আইকনটি যাদের নাই, তো তারা কীভাবে এই রিংটোনটি চেঞ্জ করবেন। তো তাদের জন্য খুবই সাধারণভাবে চলে যাবেন। তো সাধারণভাবে আপনারা খুব সাধারণভাবে করতে পারবেন। তো এই যে আপনার যে প্রোফাইল পিকচার দেখতে পাচ্ছেন, তো এটার উপরে জাস্ট একটু ক্লিক দিয়ে দেবেন। এখানে ক্লিক দেওয়ার পরে আপনারা পেয়ে যাবেন সেটিং অপশান। এই যে তো সেটিং অপশান পেয়ে যাবেন। তো সেটিং অপশানের উপরে জাস্ট একটু ক্লিক দেওয়ার পরে এখানে একদম উপরে দেখতে পাচ্ছেন যে নোটিফিকেশান, এই যে নোটিফিকেশান এই নোটিফিকেশানের উপরে জাস্ট একটু ক্লিক দিয়ে দেবেন। তো ক্লিক দেওয়ার পরে আপনারা এখানে পেয়ে যাবেন কলস। তো কলসের উপরে জাস্ট একটু ক্লিক দিয়ে দেবেন। এই যে কলস, তো এই কলসের উপরে ক্লিক দেওয়ার পরে আমাদের ভিতরে এখানে নিয়ে এসেছে রিংটোন। তো এই যে রিংটোন চেঞ্জ করার জন্য আপনারা জাস্ট এটির উপরে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পরে আপনার পছন্দ মতো যে কোনো একটি রিংটোন দিতে পারেন, অথবা আপনি আপনার ডিভাইস থেকে নিতে পারেন। এই যে প্লাস আইকনের মাধ্যমে আপনি আপনার ডিভাইস থেকে ডাউনলোড করা রিংটোনও নিতে পারেন। তো নিয়ে সেটি এখানে সেট করতে পারেন। তো তারপরে জাস্ট ওকে দিয়ে দেবেন। তো ওকে দেওয়ার পরে কিন্তু আপনার এটি অন হয়ে যাবে। এটি একদম মানে যে রিংটোনটি দেবেন, তো সেই রিংটোনটাই বাজবে। তো গাইস, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন আপনারা কোন বিষয়ে ভিডিও চান এবং ভিডিওটি কেমন ছিল। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথেই থাকবেন। নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে কিন্তু আপনার কাছে নোটিফিকেশান যাবে না। আর আরেকটি কথা, নোটিফিকেশান বারটিও ওপেন করে রাখবেন, না হলে কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করা থাকলেও নোটিফিকেশান যাবে না। তো ওকে, গুড বাই। Too many thoughts on my mind, I can't sleep at night, so I just keep writing. I don't need no help, I don't need opinions, so don't waste my time then.